আর 2 মিনিট বাকি গাইস, আর 2 মিনিট পর দেখি। আসসালামু আলাইকুম গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজকে 1 জুন, মানে আর কালকে 2 তারিখ জুনের। তো আজকে রাতের 12টা বাজে, তো 2 তারিখ হয়ে যাবে। তো আজকে শাহজিনের ড্যাড আর 2 তারিখে বার্থডে। তো ওর বার্থডের জন্য আজকে সারপ্রাইজ তো আমি একদমই দিব না, কারণ ওরে আমি যতবারই হোক বার্থডে হোক আমাদের অ্যানিভার্সারি, ওটার জন্য আমি চেয়েছিলাম, লাস্ট টাইমও চেয়েছিলাম যে আমি সারপ্রাইজ দিব অ্যানিভার্সারিতে, কোনো লাভ হয়নি। ও একদম নর্মাল রিয়াক্ট করছে, যে ও জানতো আমি আসবো, ও জেনে যায়, জানি না কিভাবে। তো এই জন্য এবার আমি ওর জানেনি, তারপরে ওই জানে যে আমি ওর জন্য কিছু না কিছু স্পেশাল করব, এটা ওই জানে, কিন্তু কী করবো সেটা জানে না। তো আমি ওর জন্য কেক বানাবো। গত দুই দুই বছর থেকে আমি ওর জন্য কেক বানাই, বাইরে থেকে আমি কিনে আনি না, আমি বাসায় বানাই, আমি যেভাবে পারি। আমি বলবো না আমি অনেক ভালো বানাই কেক, কিন্তু যেমনটাই বানাই মজা হয়, সবার কাছে ভালো লাগে। তো এটাই আজকের প্ল্যান। আমি এখন বানাবো কেক, কারণ ও এখন নাই, অফিস থেকে আসতে ওর স্কুল লেট হবে আজকে। তো এখন আমি যাব গিয়ে কেক বানাবো। তো আর আমি সময়টা, মানে সময় খুবই কম, তো এখন আমি যাই, গিয়ে তাড়াতাড়ি ওর জন্য কেকটা বানাই। তো লেটস গো। তো কেকের জন্য আমার যেগুলো লাগবে সব এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি নিয়েছি, 3টা ডিম নিয়েছি, পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি, চকলেট ইমালশন আর চকলেট এসেন্স একই আর কি, ভিনেগার লাগবে। আর এখানে আমি ময়দা, কোকো পাউডার, বেকিং পাউডার, একটু লবণ দিয়ে সব কিছু দিয়ে মিক্স করে রেখেছি। তো একটা মিক্স করা হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলো ভেঙে একটি বলে নিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। এখানে আমি 3টি ডিম নিয়ে নিয়েছি ভেঙে, এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে এই 3টি ডিমকে বিট করে নেব। এখানে আমার ডিমের ম্যারিনেড রেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, আর চিনিটা আমি একবারে না 2বারে দিব, অর্ধেক অর্ধেক করে দিয়ে বিট করে নেব। এখানে গলে গিয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব চকলেট ইমালশন। তো বিট করে নেব। বিট করার পর এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটি দিয়ে স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি যে শুকনো উপকরণগুলো আগেই চেলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব, অর্ধেক অর্ধেক করে 2বারে দিয়ে সেগুলো ভালো করে মিশিয়ে নেব, যাতে কোথাও দলা বেঁধে না থাকে, এমনভাবে মেশাতে হবে। আর আমি এই ডেচকিতে কেকটা বেক করব। এর ভিতরে আমি ট্রেসিং পেপার দিয়ে তেল ব্রাশ করে রেখেছি। এখন যে কেকের ব্যাটারটা আছে এটা আমি এই ডেচকিতে ঢেলে নিব। আর এই যে ব্যাটারটা আমি ডেচকিতে ঢেলে নিয়েছি, এখন গিয়ে আমি চুলায় দিয়ে দিব। আমি চুলায় কেকটা বেক করব। একটি বড় হাঁড়িতে লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, সাইড থেকে পুরো লবণ দিয়ে ওটার ভিতরে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ড দিয়ে ওটার উপরে কেকটি বসিয়ে দিয়েছি। এখন ওটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা থেকে 30 থেকে 40 মিনিট লাগবে আমার কেকটি বেক হতে। তো ফিরছি 30 থেকে 40 মিনিট পর কেকটি বেক হওয়ার পর। এখানে আমার কেকটা রেডি হয়ে গিয়েছে, কিন্তু আমি কাঠি দিয়ে চেক করতে গিয়ে এটা দেবে গেছে। ঠান্ডা হবে তারপর কাটবো। আর এখানে আমার ক্রিমও বিট করা হয়ে গিয়েছে। আমার ক্রিমটা আমি কমই নিয়েছি, কারণ আমার কম লাগবে। আমি একটু চকলেট কেকে আর কি চকলেট দিয়ে আর কি গানাশটা, ভিতরে ক্রিমের জায়গা ক্রিম কম, চকলেটের এটা বেশি দিব পরিমাণটা, এই জন্য আমি ক্রিমটা কমই বিট করেছি। যতটুকু লাগবে অতটুকু বিট করে নিয়েছি। মনটাই খারাপ হয়ে গেল, কারণ কেকটা ভেঙে গেছে, জানি না কিভাবে, বের করতে গিয়ে ভেঙে গেছে। তো স্লাইস করেছি 3টা, আরও 2টা স্লাইস করব, জানি না কেন এমন হয়েছে, ভেঙে গেল, খুব কষ্ট লাগতেছে, কি করব এখন। একটু মন খারাপ হয়ে গেল যে কেকটা আমার ভেঙে গেছে। এত কষ্ট করে আমি কেকটা বানাইছি, কিন্তু কেটে বের করার সময় আর কি জানি না কিভাবে কি হয়েছে, একটু ভেঙে গেছে। এখন
টেনশন লাগতেছে আমি কি করব। আমি তো দেখাইছি আপনাদেরকে যে কী অবস্থা কেকের। এখন আমি কি করব, টেনশন লাগতেছে। উপর থেকে আমি হুইপিং ক্রিমটাও আমি বিট করে রাখছি, কিন্তু এখন যখন আমি টেস্ট করে দেখলাম যে সেটা কেমন জানি একটা স্মেল ভালো লাগতেছে। তো এখন দেখি কি করা যায়। আমার খুবই টেনশন লাগতেছে, কারণ বাসায় কেউ নাই, আর হঠাৎ করে আমি কাকে বলবো ক্রিম এনে দিতে অথবা কিছু। আমি খুবই টেনশনে পড়ে গেছি। বাকিটা দেখি কি হয়। আমি একবার চিন্তা করতেছি চকলেট আছে, চকলেট গানাশ দিই, না হয় আমি মানে কেকটাই করি। দেখি বাকিটা কি করা হয়, কি করা যায় দেখি। তারপর ডিপে ক্রিম আমি আগে বিট করে রেখেছিলাম, ওই ক্রিমটা বের করে নর্মাল করে ওটা বিট করে তারপর আবার ওই ক্রিমটা একটি লেয়ারে দিয়েছি, আরেকটি লেয়ারে গানাশ, তারপর আরেকটি লেয়ারে আবার ক্রিম, এভাবে দিয়ে কেকটি তৈরি করেছি। তো আমার কেকটি এখন রেডি আলহামদুলিল্লাহ। বাকি টেস্ট জানি না কেমন হবে, তো আমার কেকটি রেডি। তো ফাইনালি আমার কেক বানানো শেষ, দেখলেনি তো। এখন কাটার পালা। এখন বাজে প্রায় 10:30 পরে 11টা, 12টা পর্যন্ত অপেক্ষা করবো। আর এখনও সেদিনের ড্যাডা অফিস থেকে আসেনি, বাইরে কাজে গেছে, আস্তে আস্তে লেট হবে, জানি না কখন আসবে। এখন কেক কাটলে পরে বুঝে যাবে, এত কাহিনীর পর কেকটা বানানো হয়েছে। বাকিটা আল্লাহ ভরসা কী হয় দেখা যাক, দোয়া করবেন যাতে সব ঠিক থাকে। আর 1 মিনিট বাকি আছে, এখন আমি যাই কেকটা নিয়ে ওই আম্মুর রুমে আছে, আম্মুর রুমে ওরা সারপ্রাইজ দিই। এর মতোই কোনো রিয়াকশন নাই, নর্মালি থ্যাংক ইউ। তিনি এখানে আর্জেন্টিনার জার্সি পরেছে, কারণ আজকে আর্জেন্টিনার খেলা। কেমন লাগতেছে ওরে, এত লুজ গেঞ্জি পরে আছে। এত লুজ পড়ছে। সাথে শেষ, এত মজা হয়েছে, সবার কাছে এত ভালো লাগছে। সাথে শেষ, এতটুকু আছে। That was a guy that said, "Hey, I'm going to win this title," and make no mistake about it, you are going to see that version of that. And I think he feels is a much better team, and a team that realistically does have a chance to win the World Cup. Same conversation. Asha. He does so well here to hold off Bonucci and just spins. That opens up that counter-attack. Point Chiellini's backtracking towards his own goal. He has to try and stay with the run of Di Maria, but wait on the pass is so good. I thought Donnarumma was going to come out here, and you almost see Chiellini looking at him. গতকাল রাতে খেলা দেখে ঘুমাতে প্রায় 3টা 3:30 বেজে গেল, যে কারণে উঠতে লেট হয়ে গেছে আজকে। আর কালকের খেলাটা যে কী ছিল দেখলেনি তো। শাহজিনটা এত বড় জার্সি পরেছে ইনজামামের, এটা মানে ও বিশ্বাস করে যে শাহজিনটা জার্সি আর্জেন্টিনার জার্সি পরালে নাকি আর্জেন্টিনা জিতে, এটা ইনজামামের মানে ও বলে, জানি না এটা কী। কারণ লাস্ট টাইম যখন ওরে কোপা আমেরিকান একটা হয়েছিল, আর্জেন্টিনার কাপটা নিয়েছিল, তখনও জিতছিল আর্জেন্টিনা। তাই ওই এবারও ওরে পড়াইছে এত বড় আর্জেন্টিনার জার্সিটা। আর ওরা যে খুশি হয়েছে কি আর বলবো, যাদিন ওদের খুশি দেখে ওর খুশি হচ্ছে। তা এখন আজান দিতেছে, অনেকই দেরি হয়ে গেছে, নাস্তাও করিনি, নাস্তা করব এখন। আর তারপর আমার শরীরও ভালো না, চেয়েছিলাম আজকে কিছু করব, যেহেতু ওর বার্থডে আজকে মানে কিছু স্পেশাল রান্না করবো ওর জন্য, কিন্তু করবো না, কারণ আম্মু বলছে তোমার করতে হবে না, তোমার অসুস্থ, তোমার করতে হবে না। তাই আম্মু বলছে অন্তরাকে যে ওরে গ্রিল বানাতে, এখনও গ্রিল বানাবে। দেখি আমি যদি পারি তো আমি হেল্প করব, নাহলে আম্মু তো আমার সাথে রাগ করতেছে, তুমি কিছু করবা না, তোমার শরীর ভালো না, আর কিছু করার দরকার নেই। তো দেখি কি হয়, গিয়ে আগে নাস্তা করি, নাস্তা করে নামাজটা পড়ি, তারপর দেখি কি করা যায়। এখানে মানহা ওর বিগ বিকে, মানে মানহা ওর বড়ো ভাইকে বিগ বি বলে,
তো ওর বড় ভাইয়ের জন্য কার্ড বানিয়েছে, বার্থডে কার্ড, হ্যাপি বার্থডে বেবি। তো গোসল করলাম, নামাজ পড়লাম, নামাজ পড়ে শেষ, গোসল শেষ, এখন একটু ভালো লাগতেছে, তাই আমি চিন্তা করলাম যে কারণে আমি গ্রিলটা বানাই। তো এটাই চিন্তা করলাম, আম্মুকে বলছে, আম্মু বলছে যে ঠিক আছে যেহেতু বানাতে চাচ্ছ বানাও। তো এখন যাব, গিয়ে মুরগি সব কিছু রেডি করব। তো চলেন রেডি করি। তো এখানে আমি 2টি বড় সাইজের মুরগি নিয়েছি, সেটাকে পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখন এটা ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য একটি বোলে আমি আগে লেবুর রস নিয়ে নিচ্ছি, আর তারপর দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব এর মধ্যে টালা জিরার গুঁড়া, আর দিয়ে দিব এর মধ্যে আদা রসুন বাটা পরিমাণ মতো, তারপর দিয়ে দিব এর মধ্যে ফুড কালার, অরেঞ্জ ফুড কালার। আর আমি যে টক দইটা পানি ঝরিয়ে রেখেছিলাম যাতে এক্সট্রা পানি ঝরে যায়, সেটা ঝরে গেছে, তারপর ওটা টক দইটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো ভিনেগার, বারবিকিউ সস, আর দিয়ে দিব এর মধ্যে সয়া সস। এগুলো সব দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব চিকেন চিলি সুইট সসটা। এটি দিয়ে সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি সব কিছু পরিমাণ মতো দিয়েছি আন্দাজ করে, এখানে আমি মেজারমেন্ট কাপের কোনো কাপে দিইনি, এখানে সব আমি পরিমাণ মতো দিয়েছি। তারপর সব মশলা মিক্স করে নেব। মিক্স করার পর একটি একটি করে মুরগির গোশত নিব, নিয়ে ভালো করে মশলায় মাখিয়ে ফেলবো। সবগুলো মুরগির মাংসটি আর কি মশলায় এমন করে খুব ভালো করে মাখাতে হবে। তো সবগুলো ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি একটু পরিমাণ মতো সরিষার তেল আর একটু সয়াবিন তেল নিয়ে ওই চিকেন যে ম্যারিনেট করে রাখছি সেটার উপরে ভালো মতো দিয়ে ট্যাপ ট্যাপ করে একটি পলি দিয়ে র্যাপ করে রাখবো। সারা রাত রাখলে ভালো হয়, কিন্তু আমার কাছে সময় ছিল না, তাই আমি 4 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। মুরগি তো ম্যারিনেট করা হয়ে গিয়েছে, কিন্তু আমার মনে হয়েছে যে আরেকটু আগে করলে ভালো হতো, কারণ আমার 5টা বাজে মুরগি ম্যারিনেট করলাম, কিন্তু তখন দেখা গেলো আমি 9টায় এখন ভাজতে নিয়েছি আর কি, ভাজবো। তো 9টা বাজে, তো 4 ঘন্টা হয়েছে। আশা করি ভালো হবে, কারণ একদিন আগে রাতে যদি মানে ম্যারিনেট করে রাখা হতো তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু এখন আমার কাছে সময় ছিল না বলে আমি 4 ঘন্টা করেছি, কারণ হঠাৎ করে এটা বানানোর প্ল্যান হয়েছে কালকে রাতে, যে কারণে আমি আজকে সকালে পাপা এনে দিচ্ছে, কিন্তু বললাম আমি তো অসুস্থ একটু ছিলাম, যে কারণে মানে সব কিছু করতে করতে একটু লেট হয়ে গেলো, আস্তে ধীরে করলাম। আর গরম অনেক বেশি, যে কারণে আরও বেশি খারাপ লাগে আমার, মানে খারাপ লাগতেছিল, যে কারণে আমি আস্তে আস্তে কাজ করছি। বাকিটা আল্লাহ ভরসা। একটু গিয়ে ভাজি, দেখি কি অবস্থা কি না, গিয়ে ভাজি। ভয় লাগতেছে, কারণ এর আগে আমি বানিয়েছিলাম গ্রিলটা আম্মুর বাসায়, এখানে আমি কখনো ট্রাই করিনি, মানে শ্বশুর বাসায় আজকে ফার্স্ট, ওটাও কি শাহজানের ড্যাডার বার্থডের দিন। আশা করি যাতে ভালো হয়, কারণ কেকটা তো সবার কাছেই অনেকই মজা আছে। আমি নিজে খেয়ে অবাক হয়ে গেছি যে এত মজা হয়েছে, কারণ কেকেও অনেক কাহিনী হয়েছে যে ক্রিম নষ্ট হয়ে গেছে, তারপর মানে যখন আমি গানাশটা তৈরি করছি গানাশটাও পুরোপুরি পারফেক্ট হয়নি, খুবই কষ্ট হয়েছে কেকের ক্ষেত্রে। আর এটার ক্ষেত্রেও মানে হঠাৎ করে হয়েছে, বাকি সব ঠিক আছে, কিন্তু আরও কিছুক্ষণ ম্যারিনেট করলে ভালো হতো। বাকিটা আল্লাহ ভরসা, দেখি কি করা যায়। এখন যাই, গিয়ে দেখি কি অবস্থা কি না। এখন হাত দিয়ে ভালো করে উপর থেকে নিচে, নিচে থেকে উপর ভালো করে আবার আরেকটু মিশিয়ে নিব, কারণ আমি তেল দিয়েছিলাম, দেওয়ার পর তেমন একটা মিশাইনি, উপরে তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তাই এখন একটু উপর নিচ ভালো করে মিশিয়ে নিব, তারপর ভাজবো। চুলায় ফ্রাই প্যানটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন ব্রাশ করে নেব তেলটি, ব্রাশ করে তারপর এটাতে আমি 2 পিস মুরগির গোশত দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, কিছুক্ষণ সিদ্ধ করে নেব। প্রায় 5 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি একটু উল্টায় দেখি কি অবস্থা। ঢাকনাটা খুলে অনেকটাই পানি ছেড়েছে, একটু উল্টায় দিই। তো আমি ক্ল্যাম্পের সাহায্যে চিকেনগুলো উল্টাবো। চিকেনটা আমি উল্টিয়ে দিয়েছি, এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। পানিটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন সরিষার তেল, আমি বাটিতে নিয়েছিলাম, সেটাতে সরিষার তেল নিয়ে
ব্রাশ করে নেব, একটু ব্রাশে নিয়ে সরষের তেলটি ব্রাশ করে নেব। এটা দিলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি এখানে দুই পাশেই সরষের তেল ব্রাশ করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করব। আর একটা ফ্রাই প্যানে অনেকক্ষণ লেগে যাবে, তাই আমি আরও একটা ফ্রাই প্যান এখানে দিয়েছি। ফ্রাই প্যানে এখানে 3টা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। আর এখানে আমার গ্রিলটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি বের করে নেব। বের করে আর 2টা বসাবো। এই ফ্রাই প্যানে আমি সিদ্ধ করতেছি, আর এই ফ্রাই প্যানে পুরো ভাজা ভাজা করতেছি, যাতে কম সময় ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। একটি বলে আমি চিকেনগুলো তুলে রেখেছি, আর এর মধ্যে ফয়েল পেপার বিছিয়ে কয়লাটি গরম করে তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ যাতে এটার ফ্লেভারটা ভালো আসে, স্মোকি ফ্লেভার আসে, এই জন্য ওতে কয়লা দিয়েছি। আর এটা একটা সস যেটা অন্তরা তৈরি করেছে, ওইটার সাথে আমরা খাবো। আর তারপর ভাজা হয়ে গিয়েছিল, অবশিষ্ট যে মশলা ছিল সেই মশলাগুলোকে কষায় নিব। তারপর আমার চিকেনগুলো সবগুলোই ভাজা হয়ে গিয়েছে, আমার গ্রিলটা রেডি। আর মশলাও এখানে কষানো হয়ে গিয়েছে, সেটাকে আমি একটি বাটিতে বের করে নিয়েছি। আর তারপর এখানে আমার প্লেটটা রেডি খাওয়ার জন্য। তো এখন আমরা সবাই খাবো। তো খাওয়া দাওয়া শেষ, সবার কাছে খুবই ভালো লাগছে। আমি অনেক ভয়ে ছিলাম গ্রিল নিয়েও, তো আলহামদুলিল্লাহ কেকটা যেমন মজা হয়েছে গ্রিলটাও তেমনই অনেক মজা হয়েছে। সবার কাছে অনেকই ভালো লাগছে, আমার কাছেও লাগছে, মানে সবার কাছে লাগছে। তো আমার কষ্টটা সার্থক। তো আজকের ভিডিওটি মানে ব্লগটি এতটুকুই। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।